এস মজুমদার কায়োপ্র্যাকটিক হারাদন বাড়ি নোয়াখালী সাতকিলে। তো উনি লাম্বার ফেইন L45S1 নিয়ে আমার কাছে আসেন। ওনার ব্যথা হলো ওই এই অঞ্চলে ব্যথা এবং পায়ে ব্যথা। তো আমরা 2 দিন ওনাকে চিকিৎসা দিলাম। 2 দিন দিয়ে আমরা 7 দিনের জন্য ওনাকে ছুটি দিতেছি। তো এখন আপনি বলেন তো আপনার ব্যথাটা এখন কি কত দূর আছে? ব্যথাটা এখন কম আছে, 10% আছে। না, কত কম? 10% আছে। 10% আছে, 90 কম। 90 কম। 90 কম, এই কারণে আমরা এক সপ্তাহ ছুটি দিতেছি। কি কোন আপনার কি লাগেন? পরিচয় দেন না কেন? আমার ভাইরা হয়। হ্যাঁ, আপনার পরিচয় দেন। হ্যাঁ, আপনার পরিচয় দেন। আমি সুরাগাজী থেকে বলছি, আমার নাম জয়দন। আচ্ছা, জয়দন উঠছে। এখন আপনারা যে আমরা এই 2 দিন ফিরাবাড়ি করলাম, চিকিৎসা দিলাম, এতে আপনার কাছে কি খুশি কিনা আপনি? খুশি। হ্যাঁ, খুশি। আচ্ছা, খুশি হইলে খুশি, খোদা হাফেজ।